जारे भिडियोते क्लिक कर तादेर सकल के आमादेर त्रिपुरा गवर्नमेंट यूट्यूब चैनले अनेक अनेक आंतरिक शुभेच्छा एवं अभिनंदन। बंधुरा आजकेर भिडियोते आमरा डिसकस करते जाच्छि त्रिपुरार एकटी नतून खूब सुंदर जब नोटिफिकेशन निये। एवं बंधुरा एई क्षेत्रे जे समस्त कैंडिडेटरा माध्यमिक पास ताछाड़ा 12 पास रयेछे ओई समस्त कैंडिडेटरा किन्तु आवेदन करते पारबे। तो जदि आपनी इंटरेस्टेड रयेछेन त्रिपुरार जबर ऊपर तालो अवश्य बंधुरा भिडियो प्रथम के लास्ट अब्दि देखते थकूँ। बंधुरा अपन क्यों घरे बस अनलाइने एप्लीकेशन अपना करते आपन पोस्टिंग क्यों त्रिपुरा राज्य होना इंटरव्यू क्यों अपना घरे बस टेलीफोन माध्यम दीते हैं। तो बंधुरा समस्त किछु छोट भिडियो डिसकस करब, तो काइंडलि भिडियो लास्ट अब्दि देख। तो समनष्ट ना करे आमरा एखन सरासरि चले जाब सेई अफिशियल नोटिफिकेशने। आजकेर ई जब नोटिफिकेशनटा बेसरकारी होलेओ एई क्षेत्रे बंधुरा खूब भालो एकटी संस्था थेके नियोगटा किन्तु करा होच्छे एबं आल्टिमेटली एटा किन्तु शुधुमात्र त्रिपुरा राज्येर कैंडिडेटसदेर जन्य। आजकेर नोटिफिकेशनटा बंधुरा बेरियेछे UIDAI थेके, अर्थात ইউনিয়ন আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়া থেকে। এই ক্ষেত্রে বন্ধুরা একটা ছোট নোটিফিকেশন বেরিয়েছে এবং আজকের ভিডিওতে আমরা সেই নোটিফিকেশন নিয়ে ডিসকাস করব। প্রথমত বন্ধুরা রিক্রুটমেন্ট ফর দা আধার সুপারভাইজার, অর্থাৎ নেম অফ দা পোস্ট হচ্ছে আধার সুপারভাইজার কিন্তু বন্ধুরা নিয়োগ করা হবে। লোকেশনটা হচ্ছে ত্রিপুরা অল ডিস্ট্রিক্ট UDI সিলেক্টেড गवर्नमेंट बैंक एंड पोस्ट ऑफिस, अर्थात त्रिपुरा राज्य प्रत्येक डिस्ट्रिक्ट किन्तु नियोग करा होबे बंधुरा। एवं UDI सिलेक्टेड जे समस्त बैंक एवं बंधुरा पोस्ट ऑफिस रही है सेगुलिते किन्तु आल्टिमेटली जारे सिलेक्शन पाबे तादेर नियोग करा होबे। तो बंधुरा अपनादेर मध्ये जारे जानेन ना जे कोन-कोन बैंकेर मध्ये नियोगगुलो करा हय, तो अपनादेर सुविधार्थे बोले दिच्छि सिंडिकेट बैंक, एक्सिस बैंक, स्टेट बैंक, ICICI बैंक एक्सेट्रा बैंक मध्य किन्तु बंधुरा आधार सुपरवाइजर नियोग करा हय। पोस्ट ऑफिस तो प्रत्येक पोस्ट ऑफिस नियोगटा हय। तारपर बंधुरा एक क्षेत्र किछु टर्म्स एंड कंडिशन रयेछे इम्पर्टेंट नोट्स, एर मध्य प्रथमत आमरा जानबो जे कारा एप्लीकेशन करते पारबे। तो जे समस्त कैंडिडेट्सदेर काछे UDI सर्टिफिकेट रही है शुधुमात्र तारे किन्तु आवेदन करते पारबे, अर्थात जे समस्त कैंडिडेटरा माध्यमिक पास बा उच्च माध्यमिक पासेर पर UDI बंधुरा एकटा एग्जाम होये थाके अनलाइन सेटा हय। तो एई क्षेत्रे आपनादेर एकटा स्पेसिफिक एप्लीकेशन फी दिए आपनादेर एकटा एग्जाम दिते हय एबं सेई एग्जामटा दिए जदि आपनि क्वालिफाई करेन ताहले आपनाके एकटा आधारेर सार्टिफिकेट देवा हय एवं शुधुमात्र ओई सार्टिफिकेटा थाकले आपनारा एई क्षेत्रे आवेदन करते पारबेन। तो जादेर काछे UDI सार्टिफिकेट रयेछे अर्थात उदयेर सार्टिफिकेट रयेछे शुधुमात्र तारे आवेदन करबेन, बाकिरा किन्तु एई क्षेत्रे एप्लीकेशन करते पारछे ना। आई होप बंधुरा आपनारा बुझते पेरेछेन जे कारा कारा आवेदन करते पारछे। नेक्स्ट एई क्षेत्रे बंधुरा जयनिं करार आगे किन्तु आपनादेर एकटा स्पेसिफिक सिक्यूरिटी मानी डिपोजिट करते हबे, সেটা আপনারা মাথায় রাখবেন। পর হচ্ছে বন্ধুরা এই ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন পড়ছে অ্যাপ্লিকেশন করতে গেলে। তো এর জন্য আপনাদের একটা UDI আধার সার্টিফিকেট প্রয়োজন পড়বে এবং সেটা কিন্তু বন্ধুরা NEET দ্বারা কিন্তু হয়ে থাকে সেই এক্সামিনেশনটা। যারা দিয়েছেন আধারের এক্সামিনেশন তারা হয়তো অনেকটাই ভালো জানে আমাদের থেকে। তারপর লাগবে আপনাদের আধার কার্ড এবং 3 নম্বর লাগবে প্যান কার্ড, 4 নম্বর লাগবে ভোটার আইডি কার্ড এবং 5 নম্বরে প্রয়োজন পাসপোর্ট সাইজ ফটোকপি এবং 6 নম্বরে আপনাদের কিন্তু বন্ধুরা একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন পড়বে। তো সেটা আপনারা আপনাদের নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে কিন্তু সেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা 7 নম্বরে আপনাদের প্রয়োজন পড়বে ব্যাংক পাসবুক। তারপরে আমরা জেনে নেছি স্যালারির বিষয়টা। তো স্যালারি এই ক্ষেত্রে বন্ধুরা আপনারা 12,000 থেকে 22,000 টাকার মতো কিন্তু পার মান্থ পেয়ে যাবেন এবং এটা কিন্তু ফিক্সড থাকবে।
তারপর সবার শেষে হচ্ছে জব লোকেশন। তো জব লোকেশনটা বন্ধুরা আপনাদের বলে রাখি, আধারের এনরোলমেন্ট কিন্তু গভর্নমেন্ট প্রিভিসেস ছাড়া অন্য জায়গার মধ্যে হয় না, বেসিক্যালি বিভিন্ন পোস্ট অফিস, ব্যাঙ্ক, ব্লকের মধ্যে নিয়োগটা করা হয়। সবার শেষে আমরা জানব যে সমস্ত ক্যান্ডিডেটসদের ইউডিআই এর সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ আধারের সার্টিফিকেট রয়েছে, ওই সমস্ত ক্যান্ডিডেটরা কিভাবে এই জবের জন্য অ্যাপ্লিকেশন করবে। তো এর জন্য আপনারা থাম্বনেলে দেখেছেন, ঘরে বসে আপনারা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে, tanoy.das232@gmail.com। এই ইমেল অ্যাড্রেসের মধ্যে বন্ধুরা আপনাদের একটা বায়োটা ফরম্যাট প্রয়োজন পড়বে। তো সেই বায়োটা ফরম্যাটটা আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশানে। সেখান থেকে নিয়ে যে সমস্ত ডকুমেন্টগুলো এক্ষেত্রে বলা হয়েছিল, যে 60টি ডকুমেন্ট আপনারা এখানে দেখেছেন, সেই 60টা ডকুমেন্ট তার সাথে অ্যাটাচ করে একটা পিডিএফ ফরম্যাট তৈরি করে tanoy.das232@gmail.com এই ইমেল অ্যাড্রেসের মধ্যে আপনাদের পাঠিয়ে দিতে হবে। তাছাড়া বন্ধুরা যদি আপনাদের কোনো কিছু জানার থাকে এই নোটিফিকেশনের বিষয়ে, তাহলে বন্ধুরা আপনারা এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, 6033135087। এই নাম্বারে বন্ধুরা আপনারা তাদের সাথে একবার কথা বলে নেবেন, তাহলে আপনাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার হবে। তারপর অনেকেরই কোশ্চেন থাকবে যে এক্ষেত্রে সিলেকশন কীভাবে করা হবে। তো সিলেকশনটা এক্ষেত্রে বন্ধুরা আপনাদের কিন্তু ইন্টারভিউর মাধ্যমে হবে, এবং আপনাদের কোনো স্পেসিফিক প্লেসে কিন্তু যেতে হবে না, ঘরের মধ্যে বসে আপনারা টেলিফোনের মাধ্যমে কিন্তু সেই ইন্টারভিউটা দিতে পারবেন। এই যে নোটিফিকেশনটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আধার সুপারভাইজারের জন্য বেরিয়েছে, আলটিমেটলি আমরা এই নোটিফিকেশনটা কিন্তু ত্রিপুরা ইনফো থেকে ডাউনলোড করেছি। তো আপনাদের মধ্যে যারা এই জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, কাইন্ডলি আপনারা অ্যাপ্লিকেশন করার আগে ভালোভাবে বন্ধুরা দেখে এবং জেনে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। এর মানে এ নয় যে আপনারা আমাদের চ্যানেলে নোটিফিকেশনটা দেখলেন এবং সাথে সাথে অ্যাপ্লিকেশন করে দিলেন, বিষয়টা কিন্তু বন্ধুরা এমন নয়। তো কাইন্ডলি সব কিছু দেখে এবং বুঝে তারপরে অ্যাপ্লিকেশনটা করবেন। তো আলটিমেটলি ত্রিপুরা রাজ্যের মধ্যে আধারের সুপারভাইজার নিয়োগের জন্য যে সুন্দর একটা নতুন জব নোটিফিকেশন বেরিয়েছিল, আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিফিকেশন নিয়ে কমপ্লিট ডিসকাস করেছি। তারপর বন্ধুরা যদি আপনাদের কোনো ধরনের কোয়েরি থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনার সেই কমেন্টের রিপ্লাই করব। এবং সবার শেষে যে কাজটা আপনাদের করতে হবে, গাইস থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং আওয়ার ভিডিও, অ্যান্ড ইফ ইউ রিয়েলি লাইক আওয়ার ভিডিও দেন ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল অ্যান্ড হিট দ্য বেল আইকন দ্যাট ইউ নেভার হ্যাভ টু গো এনিওয়ার এলস। থ্যাংক ইউ ভেরি মাচ গাইস।